ভাই তোমার নাম কি? তুষার। তুষার নমস্কার। টিটির সাথে আমরা হ্যান্ডওভার করেছি। টিটি নিয়ে তারপরে এই জায়গা আমাদের রাখছে। হ্যাঁ, ওইখান থেকে যখন ব্যাগ নিয়ে যখন আমরা 5-7 লোক যখন আমরা ইয়ে করতেছি, আমরা ইয়ে করতেছি, তখন টিটি এখান থেকে কি টিটি দিয়ে দিল নাকি টিটি এখান থেকে ভাগে গেল আমরা বলতে পারলাম না। থেকে আগরতলা আসার পথে নিউ করিমগঞ্জে আমরা এখানে দরজার পাশে গেছিলাম। তারপরে দেখেছি একটা লোক এখানে বসে আছে। তারপর আমরা ওকে বলেছি, অনেকবার বলেছি ওঠার জন্য, ও উঠিনি। তারপর আমরা আর টিটিকে ফোন করলাম। তারপর টিটি এসে ওকে বললো ওঠার জন্য। তারপর আমরা এখানে তাকিয়ে দেখলাম যে 2-3টে ব্যাগ আছে। তারপর ও 2টো ব্যাগ ফেলে দিয়েছে, একটা ব্যাগ বাঁধা ছিল তাই পড়েনি। তারপর ও উপরে এসেছিলো, উপরে আসার পর ওকে সাইডে রাখা আছে। তারপর ব্যাগটা উপরে তোলা হয়েছে। তারপর টিটি ওকে নিয়ে গেলো। নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর টিটি বলছে ও পালিয়ে গেছে। তারপর আমি ওই আরপিএফকে ফোন করলাম লামডিংয়ে। তারপর ওরা বললো ঠিক আছে, ধর্মনগর আসার পর ওরা ঠিক বলে নেবে। কী ছিল ব্যাগগুলোতে? ব্যাগগুলিতে ছিল, আমি এখানে এসে জানতে পারলাম এসে যে ওইগুলো কিছু নেশা জাতীয় কিছু জিনিস ছিল, আর কিছু ছিল না আই থিঙ্ক। আরো 2টা ব্যাগ মতো বুঝতে পারিনি, 3জন আছে।